নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু রেল হংকিং ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা আমাদের একজন প্রিয় সাবস্ক্রাইবার হিমাদ্রি সেনগুপ্তের অনুরোধে 1-2-3-2-9 শিয়ালদা সম্পর্কক্রান্তি এক্সপ্রেস নিয়ে আলোচনা করতে চলেছি। এই ট্রেনটি 1445 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং যাত্রাপথে মোট 9টা স্টেশনে দাঁড়ায়। এবার আমরা জেনে নেব ট্রেনটির টাইম টেবিল সম্পর্কে। ট্রেনটি শিয়ালদা থেকে দুপুর 1:10 ছেড়ে যায় এবং দুপুর 2:37 বর্ধমান জংশনে গিয়ে পৌঁছায়। বিকেল 3:23 দুর্গাপুর স্টেশন, বিকেল 4:02 আসানসোল জংশন, সন্ধ্যা 5:10 ধানবাদ জংশন, রাত্রি 8টার সময় ট্রেনটি গয়া স্টেশনে গিয়ে পৌঁছায়। রাত্রি 10:23 দীনদয়াল উপাধ্যায় স্টেশনে গিয়ে পৌঁছায়। রাত্রি 3:05 কানপুর সেন্ট্রাল স্টেশনে গিয়ে পৌঁছায় এবং সকাল 8:40 আনন্দ বিহার টার্মিনাসে গিয়ে ট্রেনটি পৌঁছায়।